हाय एवरीवन, आमी तरुण। आजकेर जीके टॉपिक होच्छे नोबेल प्राइज 2021। एटा होच्छे एकटी इम्पोर्टेंट जीके टॉपिक फॉर ऑल गवर्नमेंट जॉब एग्जाम। आमरा आजके भिडियोते देखे नेब 2021 कारा कारा नोबेल प्राइज पेयेछे ऑल सिक्स फिल्डसे। एछाड़ा आरो किछु इम्पोर्टेंट फैक्ट्स देखे नेब नोबेल प्राइजेर सम्बन्धे। चलुन समय नष्ट ना करे भिडियोटा शुरू करा जाक। आजके भिडियोते आमरा देखे नेब 2021 कारा नोबेल प्राइज पेयेछे। एटा देखार आगे आमरा किछु इम्पोर्टेंट फैक्ट जेने नी नोबेल प्राइजेर सम्बन्धे। तो 27th नवेम्बर 1895 अल्फ्रेड नोबेल निजे लास्ट उइल साइन करे चिलो एट दि स्वेडिश नॉर्वेन क्लब पैरिसे। वो उइलटा होच्छे टू एस्टाब्लिश द नोबेल प्राइज। तो नोबेल प्राइज एस्टाब्लिश करार जन्य उनी निजेर एस्टेटे एक बड़ रकम अमाउंट साइड रेखे दिए चिलो नोबेल प्राइजेर प्राइज मानी देर जन्य। तो एकोन नोबेल प्राइज अवार्ड करा है एनुअलिते टोटल सिक्स फिल्डर उपरे फिजिक्स केमिस्ट्री मेडिसिन लिटरेचर पीस एंड इकोनॉमिक। किंतु स्टार्टिंग खाली पाँचटा फिल्डर उपर ही नोबेल प्राइज एस्टाब्लिश होयेछिलो। ओइटा होच्छे फिजिक्स केमिस्ट्री मेडिसिन लिटरेचर एंड पीस। इकोनॉमिक जो नोबेल प्राइज होच्छे एटा होच्छे सिक्स नम्बर। तो ये सिक्स प्राइजटाके सेटअप करेछिलो 1968 स्वीडिश सेंट्रल बैंकर द्वारा। तो ये सिक्स प्राइज होच्छे फील्ड अफ इकोनॉमिक्स। तो ये सिक्स प्राइज सेटअप करेछिलो इन दि ऑनर अफ अल्फ्रेड नोबेल बाय स्वीडिश सेंट्रल बैंक। एर जोने स्वीडिश सेंट्रल बैंक एक लार्ज अमाउंट अफ मानी डोनेट कर सिक्स प्राइज सेटअप करार जन्य। एबार जेने नी हुई इज अल्फ्रेड नोबेल। तो अल्फ्रेड नोबेल होच्छे एकटी स्वीडिश केमिस्ट इंजिनियर इनभेंटर बिजनेसमैन एंड फिलेंट्रोपिस्ट। कतगुलो उन्नी देखते पाच्छेन आपनी, उन्नी आछे बिजनेसमैन हो इंजिनियर हो केमिस्ट हो इनभेंटर हो। तो सब किच्छु उनार मध्ये एक छिलो। अल्फ्रेड नोबेल इनभेंशन करेछिलो डायनामाइट, एकटा फेमस इनभेंशन। और सबगुलो इनभेंशनर मध्ये एटा फेमस होच्छे डायनामाइट इनभेंशन। और निजे लाइफ टाइमे टोटल 355 पैटेंट्स पेयेछे। आमरा एकटा पैटेंट्स पेते कत कष्ट करते हय, उनी निजे लाइफे 355 पैटेंट्स पेयेछे। चिंता करे देखते पारेन, हि होच्छे जिनियस पर्सन। नोबेल प्राइज प्रथम अवार्ड करा हय 1901 एक्सेप्ट इकोनॉमिक्स। प्रथम नोबेल प्राइज इकोनॉमिक्स फील्डे अवार्ड करा हयेछिलो 1969। खाली नोबेल पीस प्राइजटा अवार्ड करा हय नरवेर ओसलोते। और रिमेनिंग पाँचटा नोबेल प्राइज अवार्ड करा हय स्वीडेनेर स्टकहोमे। नोबेल प्राइजटाके अवार्ड करे बाय रॉयल स्वीडिश एकेडमी अफ साइंसेस एक्सेप्ट पीस प्राइज। पीस नोबेल प्राइजटाके अवार्ड करे बाय नॉर्वेन नोबेल कमिटी। तो आपनि मने राखबेन टोटल छटा नोबेल प्राइज आछे। तो पाँचटा नोबेल प्राइजके अवार्ड करे बाय रॉयल स्वीडिश एकेडमी अफ साइंसेस। और रिमेनिंग एकटा जेटा होच्छे नोबेल पीस प्राइज, एटाके अवार्ड करे नॉर्वेन नोबेल कमिटी। नोबेल प्राइजे थाके एकटा गोल्ड मेडल, एर संगे कैश प्राइज दिया हय 10 मिलियन स्वीडिश क्रोना। 10 मिलियन स्वीडिश क्रोना इज इक्वल टू ओवर 1.14 मिलियन डॉलर। एबार आमरा देखे नी लिस्ट अफ अल नोबेल प्राइज विनार्स 2021। नोबेल प्राइज थेके आपनार प्रत्येकटा परीक्षाते एकटा करे क्वेश्चन एसे थाके। एटा आपनी रेलवे नी नेन, सेंट्रल गवर्नमेंट एग्जाम्स नी नेन, स्टेट गवर्नमेंट्स एग्जाम्स नी नेन। तो एकटा करे क्वेश्चन नोबेल प्राइजेर उपरे एसेई थाके। आपनार एखाने क्वेश्चन आसते पारे, एग्जाम्पल मेडिसिन फील्ड 2021 के पेयेछे, अथवा एग्जाम्पल डेविड जुलियस 2021 कौन फील्डर उपरे नोबेल प्राइज पेयेछे। एई धरनेर क्वेश्चन आसते पारे। कारेंट इयारे जारा नोबेल प्राइज पेयेछे आपनाके तो मने राखतेई हबे। एछाड़ा लास्ट फोर इयार्स जेरकम 2017 2018 2019 2020, तो लास्ट फोर इयार्से कारा कारा नोबेल प्राइज पेयेछे एटा आपनि मने राखबेन। केन रिसेंटलि जे एनटीपीसी परीक्षा होयेछिलो जानुआरि फेब्रुआरि मासे डिसेम्बरेते, ओखाने 2019 नोबेल प्राइज कारा पेयेछे जिज्ञासा करेछे। तार जन्य आपनाके मिनिमाम कारेंट इयारे छाड़ा लास्ट फोर इयार्से कारा कारा नोबेल प्राइज पेयेछे अवश्यई नाम मने राखबेन। इयार रेसपेक्टिव फिल्डे कारा पेयेछे अवश्यई मने राखबेन। आपनार जन्य आमि सेपारेट भिडियो आनबो, दुटो भिडियो आनबो सेपारेट भिडियो नोबेल प्राइजेर उपरे। एकटा थाकबे 2017 आर 2018 कारा नोबेल प्राइज पेयेछे अल सिक्स फिल्डे। और एक भिडियो थाकबे जेखाने 2019 आर 2020 कारा कारा नोबेल प्राइज पेयेछे इच फिल्डे। तो 2021 तो मेडिसिन नोबेल प्राइजटा शेयर करेछे अमंग टू इंडिविजुअल। एकटा होच्छे डेविड जुलियस यूएसएर, और सेकेंड होच्छे आर्टेम पैटापोटियन, उनी होच्छेन यूएसए। एखाने आपनि मने राखते पारेन फार्स्ट नेमटा, जस्ट मने राखबेन डेविड होये गेलो, और सेकेंडे आछे आर्टेम पैटापोटियन। तार खाली फार्स्ट नेमटा मने राखबेन आर्टेम, सिम्पल मने राखते पारेन डेविड आर्टेम, बस होये गेलो। तो उनादेर की काज छिलो, फॉर देयर डिस्कवरीज अफ रिसेप्टर्स फॉर टेम्परेचर एंड टच। एबार देखे नी सेकेंड फिल्ड जेटा होच्छे फिजिक्स। फिजिक्स नोबेल प्राइज शेयर करेछे अमंग थ्री इंडिविजुअल, शुक्र मनाबे जापानीज अमेरिकान,
জিওর্জিও পারাসি ইটালিয়ান কার্লস হ্যাসেলম্যান জার্মান। তো এখানে আপনি মনে রাখবেন জাস্ট ফার্স্ট নেমটা নিয়ে নেবেন সুক্রো জিওর্জিও ক্লাস, অথবা আপনি লাস্ট নিতে পারেন লাস্ট নেমগুলো মানাবে পারাসি হ্যাসেলম্যান, এটাই বেটার হবে আই থিঙ্ক, মানাবে পারাসি হ্যাসেলম্যান। তো এইভাবে মনে রাখবেন, কেন আপনাকে এটা ইজি হবে মুখস্থ রাখতে, ফার্স্ট আর লাস্ট নেম দুটোকে একসঙ্গে মনে রাখতে প্রচুর কষ্ট, তাই বেটার হবে লাস্ট নেমগুলো নিয়ে নেবেন মানাবে পারাসি হ্যাসেলম্যান, বাস একটা ফলোতে মুখস্থ রাখবেন। ওনাদের কি ওয়ার্ক ছিল? ফর গ্রাউন্ড ব্রেকিং কন্ট্রিবিউশনস টু আওয়ার আন্ডারস্ট্যান্ডিং অফ কমপ্লেক্স সিস্টেম। থার্ড ফিল্ড হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি নোবেল প্রাইজ 2021 শেয়ার করেছে অ্যামং টু ইন্ডিভিজুয়াল, একটা হচ্ছে বেঞ্জামিন লিস্ট জার্মান, সেকেন্ড হচ্ছে ইন্ডিভিজুয়াল হচ্ছে ব্রিটন ডেভিড ম্যাকমিলান ইউএসএ। ওয়ার্ক অ্যান্ড ইঞ্জিনিয়াস টুল ফর বিল্ডিং মলিকুল। আপনাকে একটা ফ্যাক্ট, ইম্পর্টেন্ট ফ্যাক্ট বলে দিই, একটা নোবেল প্রাইজকে মে নট বি শেয়ার্ড অ্যামং মোর দেন থ্রি ইন্ডিভিজুয়াল। তো একটা যে নোবেল প্রাইজ হয় মোর দেন থ্রি ইন্ডিভিজুয়ালসের মাঝে শেয়ার হয় না, তো ম্যাক্সিমাম তিনজনকে এখানে দেওয়া হয় একটা নোবেল প্রাইজ, মানে তিনজনের মাঝে এখানে একটা নোবেল প্রাইজ শেয়ার হয়, এক্সেপ্ট নোবেল পিস প্রাইজ। নোবেল পিস প্রাইজ একটা অর্গানাইজেশনকে অ্যাওয়ার্ড করা যেতে পারে যেখানে মোর দেন থ্রি ইন্ডিভিজুয়ালস আছে, ঠিক আছে? আপনার জন্য এক্সাম্পল, নোবেল পিস প্রাইজ তিনবার অ্যাওয়ার্ড করা হয়েছে দি ইন্টারন্যাশনাল কমিটি অফ দি রেড ক্রস। ওকে, ম্যাক্সিমাম টাইম জিতেছে নোবেল প্রাইজ পিসে হচ্ছে ইন্টারন্যাশনাল কমিটি অফ দি রেড ক্রস। এরপর সেকেন্ড নম্বরে আসছে অফিস অফ দি ইউনাইটেড নেশন হাই কমিশনার ফর রিফিউজি, দুবার নোবেল প্রাইজ জিতেছে, দুবার নোবেল পিস প্রাইজ জিতেছে, একবার 1954 আর সেকেন্ড টাইম 1981, ঠিক আছে? আপনি বুঝতে পেরে গেছেন। তো নোবেল পিস প্রাইজকে খালি একটা অর্গানাইজেশনকে দেওয়া যায় যেখানে তিনজনা থেকে বেশি ইন্ডিভিজুয়াল আছে, এছাড়া রিমেনিং যে পাঁচটা নোবেল প্রাইজ আছে এটাকে ম্যাক্সিমাম তিনজন ইন্ডিভিজুয়ালের মাঝেই শেয়ার করা হয়। ফোর্থ নম্বর হচ্ছে লিটারেচার, এটা দেওয়া হয়েছে আব্দুল রাজাক গুরনাহা, উনি হচ্ছেন ইউকে বেসড তানজানিয়ান রাইটার। কী কাজের জন্যে? ফর হিজ আপ কম্প্রোমাইজিং অ্যান্ড কম্পেনসনেট পেনিট্রেশন অফ দ্য ইফেক্টস অফ কলোনিয়ালিজম অ্যান্ড দ্য ফেট অফ দি রিফিউজি ইন দি গালফ বিটুইন কালচার্স অ্যান্ড কন্টিনেন্টস। এখানে আপনাকে ফিল্ড, গিভেন টু আর ইয়ার এই তিনটে মনে রাখলেই হবে। এখানে আপনার আপনাকে আই থিঙ্ক ওয়ার্কটা অত মনে রাখার দরকার নেই, বাট আপনি এটাকে মনে রাখবেন, এটা আপনার হেল্প হবে আপনাকে মুখস্থ করতে। কারণ টোটাল আপনাকে 5 ইয়ার্সে নোবেল প্রাইজ মুখস্থ রাখ কারা কারা পেয়েছে, এটা লিটল ডিফিকাল্ট, মিনস টোটাল 30। তো এই সময় আপনি যদি ওয়ার্কটা মনে রাখবেন তাহলে আপনাকে মনে রাখতে সুবিধা হবে, তার জন্য আমি ওয়ার্কটাও দিয়ে দিয়েছি। এবার ফিফথ ফিল্ডে হচ্ছে ইকোনমিক্স, ইকোনমিক্সকে শেয়ার করেছে অ্যামং থ্রি ইন্ডিভিজুয়ালস, ডেবিট কার্ড ক্যানাডিয়ান বন্ড জোসাও অ্যাংগ্রিস্ট ইসরায়েল আমেরিকান, গুইডো ইম্বিন্স ডাচ বন্ড। এখানে আপনি তিনজনাকারই ফার্স্ট নেম নিয়ে নেবেন, ডেবিট, জোসানো, গুইডো, ঠিক আছে? এবার দেখিনি ওনাদের কাজ। ডেবিট কার্ডকে অ্যাওয়ার্ড করেছে হাফ অফ দ্য প্রাইজ, যে প্রাইজ মানির 10 মিলিয়ন সুইডিশ ক্রোন থাকে, ওর হাফ অ্যামাউন্ট দেওয়া হচ্ছে ডেবিট কার্ডকে, ফর হিজ রিসার্চ অন হাউ মিনিমাম ওয়েজ ইমিগ্রেশন অ্যান্ড এডুকেশন অ্যাফেক্ট দ্য লেবার মার্কেট। রিমেনিং হাফ অ্যামাউন্টটা দেওয়া হচ্ছে তুজনাকে, তো রিমেনিং হাফ অ্যামাউন্টটাকে জোসানু আর গুইডোর মাঝে শেয়ার করা হচ্ছে। ওনারা কী কাজ করেছেন দেখিনি, ফর দেয়ার ফ্রেমওয়ার্ক ফর স্টাডিং ইস্যুজ দ্যাট কান্ট রিলে অন ট্রেডিশনাল সাইন্টিফিক মেথড। এবার দেখিনি সিক্সথ নম্বর, যেটা হচ্ছে নোবেল পিস প্রাইজ। আপনি আগেই বলেছি নোবেল পিস প্রাইজকে দেওয়া হয় বাই নরওয়ের নোবেল কমিটি, আর এই প্রাইজটাকে নরওয়ের ওসলোতে অ্যাওয়ার্ডেড করা হয়। 2021 দুজনাকে দেওয়া হয়েছে, ফার্স্ট পার্সন হচ্ছে মারিয়া রেসা ফিলিপিন্সের, সেকেন্ড হচ্ছে ডিমিট্রি মুরাটোভ রাশিয়ার। ওনাদের ওয়ার্ক, ফর দ্যার ইফোর্টস টু সেফগার্ড ফ্রিডম অফ এক্সপ্রেশন হুইচ ইজ এ প্রি কন্ডিশন ফর ডেমোক্রেসি অ্যান্ড লাস্টিং পিস। দুজন হচ্ছে জার্নালিস্ট। তো আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব 2019 আর 2020 কারা নোবেল প্রাইজ পেয়েছে, এছাড়া থার্ড ভিডিওতে দেখে নেব 2017 আর 2018 কারা নোবেল প্রাইজ পেয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না আর লাইক করে দেবেন। আপনারা এই ইনফরমেশন সঙ্গে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনেরই ইম্পর্টেন্ট জিকে টপিকের ভিডিও পাওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে একটি নতুন জিকে টপিকের উপরে। আজকের জন্য এই পর্যন্তই, জয় হিন্দ, বন্দে মাতরম।